রেস্টুরেন্টে খাবার পর চারটি মৌরি নাচে বেলা বেশ শান্তি হয় না, কি বলেন? মৌরি তো আমরা কম বেশি সবাই খাই। কি সুন্দর গন্ধ, মন মাতিয়ে দেয়। এমন গন্ধের কারণ জানেন কি? মৌরিতে থাকে ভোলাটাইল অয়েল, যেমন অ্যানিথল, এস্টারোগল, লিমোনেন, ফেনকনি ফেনকনি যা মিন্ট এবং কর্পূরের মধ্যেও থাকে। এছাড়া মৌরিতে থাকে বিভিন্ন পলিফেনল, যেমন রোজমারিনিক অ্যাসিড। মৌরিতে থাকে লুটিওনিন। তো গেল মৌরির স্বাদ এবং গন্ধের কথা। এবার বলি মৌরির কিছু গুণের কথা। মৌরি বায়ুনাশক, অর্থাৎ গ্যাস অম্বলের সমস্যা এবং হজমের গণ্ডগোল দূর করে মৌরি। কেসে কেসে কি পেট ব্যথা, কাশি হচ্ছে কি আপনার? কেসে কেসে পেট ব্যথা, মানে গলা জ্বালা করছে কি? কেসে কেসে গলা কি ফুলে উঠছে? তাহলে মৌরি চিবিয়ে খান, এই রস আপনার জন্য খুব উপকারী। আরেকটা কাজ করতে পারেন, মৌরির সাথে মিছরি মিশিয়ে সেই মিছরি আর মৌরি ভেজানো যে জলটা সেটা খেতে পারেন, খেলে খুব উপকার পাবেন। কি না, মায়ের বুকের যে দুধ নবজাতক সন্তানরা পান করে তাদের জন্য কি বলদায়ক হয়, আর কি হয়, রোগ প্রতিরোধক হয়, তাই না? অনেক সময় কি হয়, প্রসূতি মায়ের শারীরিক সমস্যা দেখা যায় এবং দুধ উৎপন্ন হয় না। এই সমস্যা দূর হবে কী করে না, মৌরি চিবিয়ে খান। এবং মৌরি কী করেন জানেন? বুকের দুধ উৎপন্নেও সাহায্য করে না। মুখে কোনো কারণে ঘা হয়ে থাকলে, কোনো খাবার খেলেই যদি জ্বালা করে, সেক্ষেত্রে কী করবেন না, মৌরি চিবিয়ে খান। আপনার এই সমস্যা তো হবেই না এবং এই সমস্যা থেকে আপনি বহু দূরে থাকবেন। সর্বোপরি বলবো, মৌরি চিবিয়ে খান। মৌরি কোষ্ঠকাঠিন্য দূর করে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা তারা মৌরি নিয়মিত চিবিয়ে খান, এই সমস্যা থেকে দূরে থাকবেন এবং উপকৃত হবেন। আচ্ছা, মৌরি সম্পর্কে তো আমরা অনেক কিছুই জানলাম, এবার তো আমাদের জানা দরকার মৌরির মধ্যে কী পুষ্টিগুণ আছে, তাই না? কারণ আমাদের চ্যানেলই হচ্ছে পেয়ারা নিউট্রিশন, পুষ্টি নিয়ে চ্যানেল। সেখানে পুষ্টি গুণ জানবো না, এটা কি হয়? তাহলে প্রথমেই আসি, মৌরির মধ্যে কি থাকে? এনার্জি কত থাকে না, 345 কিলো ক্যালোরি এনার্জি থাকে। এর মধ্যে কার্বোহাইড্রেট থাকে অলমোস্ট 52 গ্রাম, প্রোটিন থাকে 15 গ্রাম, ফ্যাট থাকে 15 গ্রাম। তাহলে কি প্রোটিন এবং ফ্যাট কি সেম। এছাড়া এর মধ্যে থাকে ভিটামিন B1, ভিটামিন B2, ভিটামিন B3, ভিটামিন B6, সবই থাকে। বি কমপ্লেক্সটা প্রায় ম্যাক্সিমামটাই কভার করে মৌরি। ভিটামিন সি থাকে অনেকটা, জানেন কি? ভিটামিন সি এর পরিমাণ 21 মিলিগ্রাম ভিটামিন সি মৌরির মধ্যে থাকে। এছাড়াও মৌরির মধ্যে থাকে যে মিনারেলসগুলো, তার মধ্যে আছে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, আয়রন, কি নেই, সবই এর মধ্যে আছে। আর আপনাদেরকে আগে বলেছিলাম না যে মৌরি কোষ্ঠকাঠিন্য দূর করে, কেন জানেন? এর মধ্যে প্রায় 9%, অর্থাৎ 9% এর মধ্যে ওয়াটার থাকে। এই জন্য আপনাদেরকে আমি বলেছিলাম যে মৌরি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, মৌরি নিয়ে এই ছোট্ট একটা গল্প কেমন আপনাদের লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।